হাই, কেমন আছো সবাই? আজকে একটা আনবক্সিং দেখাবো, যেটা আপনারা সচরাচর যে কোনো জায়গায় দেখতে পান না। তো এটা হচ্ছে ইউটিউবের অ্যাওয়ার্ড, মানে সিলভার প্লে বাটন। যখন কোনো চ্যানেল 1 লাখ সাবস্ক্রাইবারে পৌঁছায়, তখন সেই চ্যানেলকে এই সিলভার প্লে বাটনের অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো আমার দুটো চ্যানেল আছে, একটা হিন্দি একটা বাংলা। তো বাংলাতে আমি অলরেডি পেয়ে গেছি, হিন্দিটা অনেক আসতে লেট হলো, তাই আজ পেয়েছি। যদিও সেটার সাবস্ক্রাইবার 2.5 লাখ হয়ে গেছে, আর বাংলাটা 5.5 লাখ। তো আজকে আমি নামটা বলছি না, যদিও তো আনবক্সিংটা আমি দেখাচ্ছি। তো চলুন, এটা এসছে পার্সেলটা ইউএস থেকে, দেখুন। তো এটা আনবক্সিং আমি আজকে করে দেখাবো। চলুন দেখি এর মধ্যে কি দিয়েছে ইউটিউবের ভাষায় এটাকে সোসাইটাল অ্যাওয়ার্ড বলা হয়। তো যদি আপনারা 1 লাখ সাবস্ক্রাইবারে পৌঁছে গেছেন, এটা পাননি এখনো, তো ইউটিউবকে ডিরেক্টলি মেল করতে পারেন যে আমাদের 1 লাখ সাবস্ক্রাইবারে পৌঁছে গেছি, কিন্তু সিলভার প্লে বাটন এখনো পাইনি। তো আমিও তাই করেছিলাম। তো তারা রিপ্লাই করে এবং 1 মাসের মধ্যে আমি এটা পেয়ে গেছি। তো চলুন দেখিনি কি আছে এর মধ্যে। চলুন দেখি এটা কেমন দেখতে। লেখা আছে প্রেজেন্টেড টু ফর পাসিং 1 লাখ সাবস্ক্রাইবার্স। লেখা আছে প্রেজেন্টেড টু ফর পাসিং 1 লাখ সাবস্ক্রাইবার ইউটিউব। তো দেখুন এটা কেমন। এটাকে রাখছি, দেখি একটা সার্টিফিকেট মতো দিয়েছে ওরা। লেখা আছে ইউ হ্যাভ জাস্ট ডান সামথিং দ্যাট ভেরি ভিউ ইউটিউব ক্রিয়েটার্স অ্যাকমপ্লিশ, ব্লা ব্লা ব্লা, ইয়োর সিনসিয়ারলি সুজান ওজসিকিকি। সিইও ইউটিউব। আমি উচ্চারণটা ঠিক মতো করতে পারলাম না, আপনারা পারেন তো দেখুন। তো এই হলো অ্যাওয়ার্ড, এই হলো সার্টিফিকেট। তো এটা পেয়ে আমি খুবই খুশি। এই নিয়ে দুটো অ্যাওয়ার্ড পেলাম, এখন টার্গেট হচ্ছে গোল্ড বাটন পাওয়ার। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর প্লে বাটন পেতে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তো আপনারা মেসেজ করতে পারেন বা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।